بسم الله الرحمن الرحيم লাস্ট ভিডিও দেখছিলেন আপনারা সাজুবার ঘর ফ্লোরিং লাগাইছিলাম ফ্লোরিং দেখুকা আজকে দেখাইম আমরা আজকে কিতা করলাম আমরা খুবই সুন্দর কিচেন কিন্তু হয়েছে সাজুবাইর উপরে সাদা কালার দিছে ক্যাবিনেট নিচেরগুলা কিন্তু গ্রে কালার আজকের কাজ হইলে কি আজকে সাজুবাইর ঘর সাজুবাই ইয়া লাগাইরা ব্যাক প্লাস লাগাইরা আর আমি কি সাজুবাইরে হেল্প করলাম তাইনার লগে না মেইন কামলাই লাগিয়া তাই না মেইন কামলা সাজুবাই আমি জুগালি সোফার আমরা এক সাইড লাগাই দিছি আলহামদুলিল্লাহ দেখো খা এটা তো বেসমেন্টের কিচেন না নি এটা একটু নিচা এনাফ জায়গা নাই তারপরে মনে হয় 12 ইঞ্চের মতন আছে দেখো আমরা কান লাগাইছি এখনো লাগাইরাম আমরা প্রথম তো লাগাই আইছি ডেনের লগে আওয়াজে আমরা সারা লাগাইতাম সাজুবাই খাটরা এখানো প্রথম লাগাই আইম আমরা এইগুলো স্মল কাটা তো অনলি কাটার লাগে একটা আমরা ইউজ করতাম সাজুবাই দরকার মাফুফ লইটা তেন লাস্ট পিস এখানোর লাগে একটা লাগে সাজুবাইয়ের মাফ লইটা দেখরা ওয়াটার ইউজ করে আমরা 5 টাকা কিনছি আমরা আর সাইডে লগে আমরা সিমেন্ট গুলছি সিমেন্ট আমরা কোনটা ইউজ করলাম আপনারা দেখাই ফ্রি মিক্স আমরা আনছি না ফ্রি মিক্স আমি ভালো হয় না দেখা সিমেন্ট হইল গিয়ে ওগু আই থিঙ্ক আদার সাইড আপনারা দেখানি দরকার দেখা একটা হুন্ডি প্রতীকে আমরা কিনছি দেখাই মই সাজু ভাইয়া কিলা খাট হয় না ক্লোজ হইয়া দেখাই ওলা আপনার যাইতা দেন একবার দিলাইলে কি সেম দিছে যাইতা আইতা দেন বানগুন কিলা সাজু ভাইয়া একটু দেখো কা প্রত্যেক পিসের উপরে আপনি নিলা নিয়ে একটা দিজাতা দিলে বানকি যায় নদী বানকি গেছে আমরা সেটা আপনি নাইফ দিয়ে কাটি লইলা সাজু ভাইয়া নাইফ দিয়ে কাটরা এগুলোর দাম কত আছে সাজু ভাই $21 দামও কম আছে আর স্মল কাজের লাগে পারফেক্ট একটা সাজু ভাই কষ্ট নেই লাগাইতে কষ্ট না নি ম্যান আমার মাঝের একটা পিস খানে গলিয়া পড়ে গেছে ওকে লাস্টে লাগাই নি পিস আপনি অফিস লাগাইলে ওকে No. This is the last piece, I guess. भाई तो भाई ने जुड़ा थोड़ा আমার ঘরে বাথরুমে একটা করাইতাম ভাইয়া কিচেন হ্যাঁ তো হায়ার করা লাগবো মানুষের খাম কাজ আছে মানুষের আর রাখতাম নি বাতে মাছে সকলেরও নি মানুষের গুণ নি একটা সাদা স্টুপার করে দেখছাই ফিনিশ হয়ে গেছে